পেয়ে যাবেন। আচ্ছা, আপনি পিছনটা একটু দেখান, একটু দেখাই। তো প্রিয় দর্শক, আপনাদেরকে একটা টেকনোলজি আমি দেখাই। পিছনে যদি দেখেন, প্রত্যেকটা কোম্পানির ফ্রিজে আপনার পিছন সাইডটা একটু খেয়াল করবেন, যে স্টিকারটা লাগানো থাকে, এই দেখেন এখানে ইনফরমেশনের একটা স্টিকার লাগানো থাকবে। এটা মডেল নাম্বারটা থাকবেই। আর একটা বিষয় হচ্ছে ইম্পর্টেন্ট যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার রেফ্রিজারেন্ট। হ্যাঁ, অনেক ফ্রিজে দেখবেন যে রেফ্রিজারেন্টটা ব্যবহার করা হয় আর 134A, ওইটার মধ্যে কিন্তু বিদ্যুৎ বিলটা অনেক বেশি আসে, ঠান্ডা হতে অনেক সময় নেই। কিন্তু এইখানে যে রেফ্রিজারেন্টটা ব্যবহার করা হয়েছে দেখেন R600A, হ্যাঁ, এইটা কিন্তু ধরেন আপনার বিদ্যুৎ বিলটা কিন্তু একদমই সাশ্রয় করে দিবে, অনেক কম বিদ্যুৎ বিল আসবে। আরেকটা বিষয় তো আপনারা দেখলেন হায়ার, এটা হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজি ব্যবহার করার কারণে কিন্তু বিদ্যুৎ বিলটা আরও কম আসবে। আরেকটা বিষয় হচ্ছে দেখেন এখানে যে মেড ইন ভিয়েতনাম, ডাইরেক্টলি লেখা আছে মেড ইন ভিয়েতনাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এমন কিছু ফ্রিজ দেখাবো যেগুলো হচ্ছে খুবই ভালো মানের হবে। হ্যাঁ, এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের ফ্রিজ হবে। অনেকেই আপনারা চান যে আমরা বাংলাদেশে অ্যাসেম্বলি করা ফ্রিজ আমরা কিনতে চাই না। হ্যাঁ, বাইরে থেকে মানে অ্যাসেম্বলি হয়, বাংলাদেশে ইনপুট হয়, এই ধরনের ফ্রিজগুলো ভালো মানের হয়। যাদের কাছে এই বিষয়টা মনে হয় তারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখতে পারেন, কারণ আজকে হায়ার কোয়ালিটির হায়ার ব্র্যান্ডের ফ্রিজ দেখানো হবে। এবং দুইটা টেকনোলজি এই ফ্রিজের মধ্যে ব্যবহার করা হয়েছে, যেগুলো নাকি খুবই হাই টেকনোলজি। একটা হচ্ছে আর 600A গ্যাস, আরেকটা হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজি। এই দুইটা টেকনোলজি ব্যবহার করাতে বিদ্যুৎ বিলটা আপনাদের যদি আসতো 500 টাকা, সেখানে প্রতি মাসে আপনার বিদ্যুৎ বিল আসবে মাত্র 200 টাকা। তো এই ধরনের কিছু ফ্রিজ দেখাবো। ফ্রিজগুলো হবে নন ফ্রস্ট ফ্রিজ। হ্যাঁ, তো আমাদের সাথে ডিএন স্টোরের ওনার রমজান ভাই উপস্থিত আছেন। পুরো ভিডিও জুড়ে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে আজকে বিস্তারিতভাবে বলে দিবে এবং প্রত্যেকটা ফ্রিজের দাম দর সম্পর্কেও আপনাদেরকে জানিয়ে দিবে। তো রমজান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছে। তো আমি পিছনে চলে যাবো ক্যামেরার, আপনি বাদ বাকি সব দেখাবেন ইনশাআল্লাহ। জি। ওকে, তো কোনটা দিয়ে শুরু করবো আমরা? আমরা আসলে আমাদের কাছে কিন্তু ফ্রিজ, তো আমাদের কাছে কিন্তু অনেকগুলো ফ্রিজই আছে। আচ্ছা। এই ফ্রিজগুলো সাধারণত বাংলাদেশে খুব রেয়ার, আসে না, খুব কম পাওয়া যায়। ওকে। ঠিক আছে, যারা আসলে এক্সক্লুসিভ কিছু কোয়ালিটি, যেটা ভালো মানের কোয়ালিটি চাচ্ছেন, যে হ্যাঁ ঠিক আছে আমরা আসলে একটু ভালো মানের ফ্রিজ চাচ্ছি, তারা সরাসরি চলে আসবেন ডিএন স্টোরে। আর ডিএন স্টোর শোরুম অ্যাড্রেস তো সবাই জানেনি। আর আমরা কিন্তু হায়ার কোম্পানির একদম হায়ার লেভেলের একবার আপনার এই ফ্রিজ নিয়ে আসছি। আচ্ছা, আমি যখন সামনে ছিলাম একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনার এটা অ্যাসেম্বলিটা কোথায় হয়, কোন দেশে? এটা আসলে যেখানে অ্যাসেম্বলি হয় সেটা কিন্তু লেখা আছে ভিতরে। আচ্ছা, ঠিক আছে, সবকিছু মানে পিছনে আপনি লেখা পাবেন। লেখা কোনটা আছে। ভিয়েতনাম থেকে আসছে, কোনটা তাইওয়ান থেকে আসছে, কোনটা থাইল্যান্ড থেকে আসছে, কোনটা ইন্ডিয়া থেকে আসছে। মানে হচ্ছে বাংলাদেশে কোনো কাজ নাই এটা? না। ওকে, তাহলে আমরা এটা দিয়ে শুরু করি। এটা কত লিটার ভাই? জি, এটা আমাদের ক্যাপাসিটি হলো 249 লিটার। 249 লিটার। 249 লিটার। সবগুলাই তো আজকে দেখাবো হচ্ছে নন ফ্রোস্ট, তাই না? জি, সব নন ফ্রস্ট। এখানে দেখেন ক্যাপাসিটিটা হবে 249 লিটার। আর এটার মডেল নাম্বারটা হবে দেখেন যেটা HRF, হ্যাঁ, 270 WMGB। এই মডেল নাম্বারটা মনে রাখবেন, যে ফ্রিজটা আপনাদের পছন্দ হবে ওটার মডেল নাম্বারটা মনে রাখবেন অর্ডার করতে চাইলে। আচ্ছা, বিস্তারিত দেখাবো আপনাদেরকে, একটু ভাই খুলে দেখাই। যে আমি প্রথমে দেখাই, দেখেন কোম্পানির তরফ থেকে কিন্তু একবার 10 বছরের ওয়ারেন্টি একদম সিল করাই আছে। 10 ইয়ার্স ওয়ারেন্টি। জি, ওয়াও, কোম্পানির তরফ থেকে। আচ্ছা, এখানে লেখা আছে দেখেন টুইন ইনভার্টার। কোন ফ্রিজে দেখবেন যে ইনভার্টার টেকনোলজি এখন মোটামুটি সব ফ্রিজে ব্যবহার করা হয়, যেহেতু বিদ্যুৎ বিলের সাশ্রয় করার কারণে। কিন্তু এইটাই দেখেন কি লেখা আছে, টুইন ইনভার্টার টেকনোলজি, মানে দুইটা, হ্যাঁ, দুই পার্টের মধ্যে দুইটা ইনভার্টার ব্যবহার করা হয়েছে। তাইলে আপনারা বুঝতে পারবেন যে এটার মধ্যে কিন্তু বিদ্যুৎ বিলটা আরো কম আসবে। ওকে, আরেকটা কথা বলি, যেটা আসলে এই ফ্রিজগুলো ইউজ করার মানে কেন ইউজ করবেন, বাংলাদেশে ফ্রিজের অভাব নেই, এই ফ্রিজটা কেন ইউজ করবেন? কারণ দেখা যাচ্ছে আপনার নর্মালে যে খাবারটা থাকবে ওই খাবারের ফ্লেভার কিন্তু আপনার উপরে আসবে না। আচ্ছা, ঠিক আছে, এবং উপরে যে খাবারটা থাকবে ওই খাবার ফ্লেভারটা কিন্তু নিচে আসবে না, নিচে আসবে না, একটা গ্যাস ইউজ করার কারণে। কিন্তু এখানে দুইটা গ্যাস ইউজ করার কারণে দেখা যায় কি আপনার যার যার খাবারের তার কাছেই থাকবে। ঠিক আছে, এই একটু সুবিধা। আচ্ছা, মানে একটা খাবারের গন্ধটা আর একটা খাবারের গন্ধের সাথে মিক্স হয়ে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আচ্ছা, একটু ভিতরে দেখি আমরা। ভিতরটা দেখেন। দেখেন, আচ্ছা, দেখেন, এটা কিন্তু লেখা আছে ম্যাজিক কুলিং, দেখেন। আচ্ছা, ম্যাজিক ক্লিনিং কি? কুলিং। আচ্ছা, কুলিং মানে আসলে জাদুর মতো ঠান্ডাটা হবে না, জি, খুব দ্রুত ঠান্ডা হবে। ওকে, আর এখানে বিস্তারিত লেখা আছে, ফ্রিজিং যা আছে, ফ্রিজার, সুপার ফ্রিজ, সবকিছু লেখা আছে, আপনারা এসে দেখে শুনে নেবেন। এখানে একটু আমি দেখাবো কিছু টেকনোলজির কথা এখানে লেখা আছে, দেখেন, কনভার্ট ফ্রম ফ্রিজার অ্যান্ড ফ্রিজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো সবই লেখা আছে। আর এখানে একটা জিনিস দেখছিলাম আমি তখন, থাইল্যান্ড কোনো লেখা ছিল, এটা কোথায়? এটা থাইল্যান্ড না, এটা কিন্তু ভাই তাইওয়ানের। তাইওয়ানের? জি।
আচ্ছা দেখেন এই যে নিচের যে কম্পার্টমেন্টটা এটা দেখেন আপনারা একটা ডয়ারটা টেনে টেনে দেখান। জি, এখানে দেখেন আমাদের এই ডোরগুলো দেওয়া আছে, দেখেন লাগানো আছে। ভেজিটেবল রাখার জন্য। ঠিক আছে, এখানে আপনার আরো জিনিসপত্র সাথে কি কি থাকবে? এই দেখেন ডাবল আইস মেকার, Ice মানে maker। আইস মেকার মেক করার জন্য আর কি। জি। হ্যাঁ, বড় পরিমাণে মানে বেশি পরিমাণে বেশি পরিমাণ যদি করতে চান তো করতে পারবেন। এগুলো দেওয়া থাকবে। এটা সাথে এটা লক করা আছে। লক করা আছে। আচ্ছা একবারে। ওকে, এটা হচ্ছে 249 লিটার। যদি এটা পিছনে চলে যান তাহলে আমি এটার বিস্তারিতটা ডিটেইলসটা একটু দেখাতে পারি। আচ্ছা, এটা তো ভাই 10 ইয়ার্সের যে ওয়ারেন্টি দেখলাম আমরা। হ্যাঁ, পিছনে তো কম্প্রেসরটা যে থাকে, এই কম্প্রেসরের ওয়ারেন্টি কত দিন? এটাই 10 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। ওই কম্প্রেসরের 10 বছর ওয়ারেন্টি। 10 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আচ্ছা, আপনি পিছনটা একটু দেখান, একটু দেখাই। তো প্রিয় দর্শক, আপনাদেরকে একটা টেকনোলজি আমি দেখাই। পিছনে যদি দেখেন, প্রত্যেকটা কোম্পানির ফ্রিজে আপনার পিছন সাইডটা একটু খেয়াল করবেন, যে স্টিকারটা লাগানো থাকে। এই দেখেন, এখানে ইনফরমেশনের একটা স্টিকার লাগানো থাকবে। এটা মডেল নাম্বারটা থাকবেই। আর একটা বিষয় হচ্ছে ইম্পর্টেন্ট যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার রেফ্রিজারেন্ট। হ্যাঁ, অনেক ফ্রিজে দেখবেন যে রেফ্রিজারেন্টটা ব্যবহার করা হয় আর 134A। ওইটার মধ্যে কিন্তু বিদ্যুৎ বিলটা অনেক বেশি আসে, ঠান্ডা হতে অনেক সময় নেই। কিন্তু এইখানে যে রেফ্রিজারেন্টটা ব্যবহার করা হয়েছে দেখেন আর 600A। হ্যাঁ, এইটা কিন্তু ধরেন আপনার বিদ্যুৎ বিলটা কিন্তু একদমই সাশ্রয় করে দিবে, অনেক কম বিদ্যুৎ বিল আসবে। আরেকটা বিষয় তো আপনারা দেখলেন হায়ার, এটা হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার টেকনোলজি ব্যবহার করার কারণে কিন্তু বিদ্যুৎ বিলটা আরও কম আসবে। আরেকটা বিষয় হচ্ছে দেখেন এখানে যে মেড ইন ভিয়েতনাম ডাইরেক্টলি লেখা আছে, মেড ইন ভিয়েতনাম। আপনারা বুঝতেই পারতেছেন, কোনো কোম্পানি যদি ভিয়েতনামে আসলে মেড ইন না হয়ে থাকে, যদি লেখে, তাহলে ওই কোম্পানির নামে কিন্তু আপনার জরিমানা হয়ে যাবে। সেহেতু কোনো কোম্পানি জরিমানা খাওয়ার জন্য কিন্তু মেড ইন ভিয়েতনামের স্টিকার কিন্তু লাগাবে না। ওকে, আচ্ছা, এইটার ভাই আপনার দামটা জেনে নিব। এটা আমরা বলছিলাম এটা হলো 249 লিটার। হ্যাঁ, 249 লিটার বলছি। 249 লিটার, ঠিক আছে। ওকে, আমরা কয়েকটা সাইজের দেখাবো, ভিতরে খুলেও দেখাবো আপনাদেরকে। আপনারা একটু কষ্ট করে দেখেন। আমাদের এখানে প্রাইসটা আপনি দেখেন, লেখা আছে 54,900 টাকা। আচ্ছা, নেম প্লেটে লেখা আছে না? জি, এটা হচ্ছে 54,900 টাকা। 54,900 তো টাকা। ভাই 54,900 টাকা তো হ্যাঁ, বাইরের ফ্রিজগুলো আপনি বাংলাদেশের মানুষদেরকে দেওয়ার জন্য আনছেন, বাট হচ্ছে আমার যে ভিউয়ার্স আছে তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট হবে না? আমি বলি ভাই, এটা হলো রেট, ঠিক আছে। কেউ যদি ইএমআই নেন তাহলে এইটাই প্রাইস থাকবে ফিক্সড। ইএমআই। আচ্ছা, যদি ক্যাশ অন মানে একদম ক্যাশে নেই, আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট করে দেবো। এটা বাংলাদেশের কোনো মানে কোনো শোরুমে দিচ্ছে না। আমরা যারা ক্যাশে নেবেন তাদের 10% ডিসকাউন্ট করে দেবো। 10%? 10%। আচ্ছা আচ্ছা। বাংলাদেশের কোনো শোরুমে আপনি যে কোনো 10% ডিসকাউন্ট পাবেন না, হয় 1% বা 2% বা কুপন কার্ডের মাধ্যমে 2%, 3%, 6% এইরকম পাওয়া যায়। আচ্ছা, 6%, এরকম কিন্তু নাই। কিন্তু আমাদের কাছ থেকে নিলে ক্যাশে যারা নেবেন সরাসরি 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওয়াও, আচ্ছা, তাহলে এটার দাম আছে 54,000। এটার দাম আছে 54,900 টাকা। 54,900, আর 10% হইলে ওখান থেকে 5,000 মতো কমে যাবে। যাই আসে বাদ হয়ে যাবে। আচ্ছা ওকে, তাইলে হচ্ছে এটার দাম জেনে নিলাম। এটা একটু খুলে দেখাবেন আর প্রত্যেকটার দাম জানিয়ে দিবেন। হ্যাঁ, এটা হলো 319 লিটার। 319 লিটার। এটা সেম আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সেম দেখেন পাবেন। এই যে এখানে হচ্ছে 319 লিটার এটা। হ্যাঁ, আর এটা 319 বা 200, এটা আমরা দেখতে হবে একটু ভাই। আচ্ছা আচ্ছা আমরা আচ্ছা পিছনে দেখব। আচ্ছা, দুইটাই করা আছে, আপনি স্ক্রিনশট দিয়ে দিয়েন। আর এখানে মডেল নাম্বারটা, এই যে মডেল নাম্বারটা মনে রাখবেন। আর সবকিছু সেম থাকবে, একটু খুলে দেখাবেন। এটা হ্যাঁ, এটা সবকিছু সেমই থাকবে, কিন্তু এটা আমি দেখাই দিচ্ছি। এটা একটু সাইজটা বড় শুধু। এটার সাইজ বড়। দেখেন এই যে ভেতরে যে কম্পার্টমেন্টগুলো থাকবে, কয়টা থাকবে? 1 2 3 4 5, আর ভেজিটেবল বক্স দিয়ে হচ্ছে 6টা থাকবে। আর এই যে উপরের অংশটা এটা থাকবে। আপনি বাইরের ফ্রিজগুলো ফিনিশিং দেখেন, এই ফিনিশিং এর সাথে কি দাঁড়া গেছে। আরেকটা জিনিস আমি দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে এটার মধ্যে যে ফোমিংটা করা হয়েছে, এটা কিন্তু সাইকোপ্লেনটেন। হ্যাঁ, এটা আমি দেখাই। আচ্ছা, সাইকোপ্লেনটেন যে ফোমিং এর ইয়াটা ডেনসিটিটা কিন্তু অনেক ভালো এবং খুব অনেক সময় ঠান্ডাটা ধরে রাখতে পারে। দেখেন আমি পিছনে একটু দেখাই দিই, এটা হাই টেকনোলজি ব্যবহার করা হয়েছে। দেখেন এটা জানি কোথায় লেখা ছিল, আমি দেখলাম ভিডিওটা আরম্ভ করার আগে দেখছিলাম। এই দেখেন, এখানে দেখেন এই রেফ্রিজারেন্টটা স্পেশালি উল্লেখ করা আছে। আর এখানে দেখেন ইনস্টলেশন ভলিউম গ্যাস। এই যে দেখেন সাইকোপ্লেনটেনটা কি, এখান দিয়ে ছিদ্র দিয়ে একটু দেখতে পারবেন আপনি। এই যে দেখেন এই যে ফোমটা আছে না স্টিলের ভিতরে, এই যে দেখেন এখানেও আছে, এই যে এখানে ওই যে এই যেগুলো দেখতে পাচ্ছেন, এই যেগুলো এই যে ফোম, হ্যাঁ, ভিতরে যে ফোমগুলো আছে সেটা হচ্ছে ঘনত্বটা অনেক বেশি। সাইক্লোপ্লেনটেন এটার কারণে ব্যবহার করা হয়। এটা ঠান্ডাটা অনেক বেশি সময় ধরে রাখে, অনেক বেশি সময় ধরে। আচ্ছা ওকে, এটাও হাই টেকনোলজি, মানে সব কিছুই আপনি হাই টেকনোলজি পেয়ে যাচ্ছেন। এবং এটা কিন্তু ভাই দেখেন, এটা কিন্তু আপনার ভিয়েতনামে দেখেন,
এখানেও লেখা আছে দেখেন, এটাও ভিয়েতনামের, এই যে সবগুলাই ভিয়েতনামের। ওকে, এটা ভিয়েতনামের। আচ্ছা, আমরা তাহলে যারা ভাই আগে এটার দাম জানিয়ে দেন। আমরা যারা আগে ভিয়েতনামের জিনিস ইউজ করছিলাম আমরা কিন্তু জানি এটা ক্যাপাসিটি আমরা বলে দিছি, এটা হলো 284 লিটার ভাই। 284, হ্যাঁ দেখেন এটা হলো 284 লিটার। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ওকে। তো আমরা যারা এটা আগে আমরা ইউজ করছি, ভিয়েতনামের প্রোডাক্ট যারা আমরা আগে ইউজ করছি, আমরা সবাই জানি যে ভিয়েতনামের প্রোডাক্টের মান কিন্তু অনেক ভালো হয়, অনেক ভালো হয়। ঠিক আছে। তো এটার আমাদের প্রাইস হলো, প্রাইস মূল্যটা আমরা বলে দিছি, এটা প্রাইস হলো 57,900 টাকা। 57,900, সাথে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। সাথে যারা ক্যাশে নেবেন তাদের জন্য 10% ডিসকাউন্ট ওকে থাকবে। ভাই, ভিডিও বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাচ্ছে, একটা একটা দাম বলে দেন আর ভিতরে খুলে দেখান। হ্যাঁ, এটাও কিন্তু সেম একই একই থাকবে, আর এটা থাকবে আমরা 319 লিটার। 319 লিটার, ভিতরে একটু খুলে দেখাবেন। হ্যাঁ 319 লিটার। দেখেন, দেখি একটু সরে যান। এটা হচ্ছে উপরের কম্পার্টমেন্টটা দেখেন, আর এইটা হচ্ছে নিচের কম্পার্টমেন্টগুলা। ওয়াও, আচ্ছা, এটা 319 লিটার। 319 লিটার। একটু মডেল নাম্বারটা না দেখালেই নয়, জি। আমি মডেল নাম্বারটা দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে মডেল নাম্বার, এটা হচ্ছে 319 লিটার। যাদের ক্যাপাসিটিটা একটু বড় দরকার, হ্যাঁ, তারা কিন্তু বড়গুলা নিতে পারবেন। আর ভাই এটা কিন্তু মেড ইন থাইল্যান্ড হবে। এটা মেড ইন থাইল্যান্ড। মেড ইন থাইল্যান্ড। আচ্ছা, 319 লিটার। 319 এটার লিটার। প্রাইসটা বলে দেন। আর এটার প্রাইসটা থাকবে আপনার 69,900 টাকা। 69,900 টাকা। 69,900 ওকে, এটা দেখা যাচ্ছে ভাই বিগ ক্যাপাসিটি। এটা বিগ ক্যাপাসিটি 319 লিটার। আর এইটা যেটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 340 লিটার। 340। এটা কিন্তু থাইল্যান্ডের। দেখেন, আমি তো এটা দেখাই, থাইল্যান্ডের। এটা মডেল নাম্বারটাও দেখাই। এই যে এই স্যার, এই মডেল নাম্বারগুলো আপনার মনে রাখবেন। আমি তো দেখতে পাচ্ছি সবগুলো মডেল নাম্বার সেম সেম লাগতেছে কেন? মানে কাছাকাছি আর কি। কাছাকাছি। কাছাকাছি। আচ্ছা, এটা হচ্ছে ক্যাপাসিটিটা হচ্ছে দেখেন কত, 340। 340 লিটার। 340 লিটার, একটু খুলে দেখান। জি। এইটা হচ্ছে দেখেন, এই যে ভেতরের অংশটা, আর এইটা হচ্ছে দেখেন, ওয়াও, বিশাল বড় সাইজ। আচ্ছা আচ্ছা, যার যেরকম লাগবে, হ্যাঁ, জি। ওই রকম ওইটা আপনারা সিলেক্ট করবেন। আসলে আমরা সবই দেখাচ্ছি। আর আমি সবাইকে বলি যারা এই ফ্রিজগুলো আপনি কালেকশন করবেন তারা সবাই আমার শোরুমে আসেন, আগে শোরুম ভিজিট করেন। শোরুম ভিজিট করেন, দেখেন কোয়ালিটি দেখেন, তারপর পছন্দ ওকে, করেন। এটার প্রাইসটা? আর এটার প্রাইসটা থাকবে আপনার 73,900 টাকা। 73,900 টাকা। আর এরপরে ভাই একবারে 10% থাকছে। হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে ডাবল ডোরের। এবার ডাবল ডোর একটা সাইড বাই সাইড দেখাচ্ছি। এই ফ্রিজগুলোর চাহিদা কিন্তু মার্কেটে হিউজ, এবং এটা প্রাইসটাও কিন্তু অনেক অনেক মানে হিউজ মার্কেটে। আচ্ছা, কিন্তু আমরা এমন একটা প্রাইসে দিব আপনি শুনলে অবাক হয়ে যাবেন। ঠিক আছে, তারপর আমরা একটু দেখাই, দেখেন সাইড বাই সাইড দেখেন। দেখেন একটু দেখেন, ডাবল ডোরের কিন্তু এটা। দেখেন ডাবল ডোর, দুইটাই খুলেন। বিশাল জায়গা। আর নন ফ্রস্টের ফ্রিজগুলো কিন্তু ডাবল ডোরগুলাই বিশাল জায়গা। বেশি বেশি ব্যবহার করা হয়, যাদের ফ্যামিলিটা অনেক বড়। জি। দেখেন, আমি একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি। ওয়াও, একদম একটা বাড়ি ঘরের মতো। দেখেন, আচ্ছা, এই ফ্রিজগুলো যারা আপনার বর্তমানে বাজারে 3 লাখ, 3.5 লাখ, 2,80,000, 90 নিচে নাই। নাই। আচ্ছা, ঠিক আছে। আপনারটা কত? আর আমাদেরটা আমরা দিচ্ছি একবারে শুনলে অবাক হয়ে যাবেন, আমরা দেখাই দিচ্ছি। আমাদের এটা মূল্য হচ্ছে মাত্র 1,55,000 টাকা। 1,55,000 টাকা। 1,55,000 এরকমই হয়, এই ধরনের ফ্রিজগুলো এরকমই হয়। মডেল নাম্বারটা এটা। আর এটা ক্যাপাসিটি দেখেন, ওয়াও, 630। হ্যাঁ, 630 লিটার। 630 লিটার ক্যাপাসিটি। ওয়াও, 630 লিটার ক্যাপাসিটি। মূল্য থাকতেছে আপনার 1,55,000 টাকা। তবে 1,55,000। হ্যাঁ, এইটার থেকে কিন্তু আপনারা অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন, আমি বলে দিচ্ছি। আর এটা কিন্তু ভাই বলি, এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া। মেড ইন ইন্ডিয়া। ইন্ডিয়া। আচ্ছা, কারণ আমি আপনার বলছি আমার আমার সব প্রোডাক্টগুলোই মানে একই ব্র্যান্ডের, কিন্তু এক এক জায়গায় অ্যাসেম্বলি, একই জায়গায়, তবে বাংলাদেশ ছাড়া বিভিন্ন দেশের। বিভিন্ন দেশে। আচ্ছা, আমি বলছি আমার এই প্রোডাক্টগুলো সবগুলোই কিন্তু বাইরের। বাইরের, হ্যাঁ। সেটা ইন্ডিয়া হোক বা নেপাল হোক, ভুটান, যেখানে হোক না কেন, কিন্তু সব বাইরে। ওকে, ওইটা দেখান। তবে আমার কাছে আছে এগুলো, আমি সবগুলো দেখাই দিলাম। কোনটা আছে আপনার ভিয়েতনামের, কোনটা হলো থাইল্যান্ডের, কোনটা ইন্ডিয়ান, এটাও থাইল্যান্ডের। এটা হলো 4 ডোর। এটা থাইল্যান্ড। যে এটা থাইল্যান্ডের 4টা ডোর। 4টা ডোর। ওয়াও, আচ্ছা আচ্ছা, 4টা ডোর। দেখেন এই একটা। ঠিক আছে। আচ্ছা, ওকে। এবং দেখেন এই দুইটা। ও আচ্ছা, অনেক জায়গা, দেখেন অনেক জায়গা। আচ্ছা, দেখেন 4টা ডোরে। এটা অনেকে ভাবতে পারে 4টা ডোর হলে এটা মানে স্পেস কম হবে, কিন্তু না, কিন্তু স্পেস আছে অনেক। দেখেন কত স্পেস। আর এটা কিন্তু মেড ইন থাইল্যান্ড এখানে লেখা আর আছে। আইস বক্স কিন্তু এখানে মানে ভিজিটেবল বক্স দুইটা না? দুইটা একটু দেওয়া দেখান তো, দেখেন পার্ট পার্ট জি ডিভাইডেড করা। আচ্ছা, খুলতে হবে না, বোঝা যাচ্ছে। এই দেখেন, এখানে একটা, এখানে একটা, আর কোনটা কিন্তু টোটালি একটা থাকে। যেহেতু এখানে 4টা ডোর, সেখানে আলাদা আলাদা করা। ওকে, নিচেও কি এভাবে আলাদা আলাদা করা? নিচেও আলাদা আলাদা। ও আচ্ছা আচ্ছা, প্রতিটা আলাদা আলাদা। যারা সবকিছু আলাদা আলাদা রাখতে চান তাদের জন্য কিন্তু অনেক ভালো হবে। বড় ফ্যামিলির জন্য এই ফ্রিজটা কিন্তু পারফেক্ট। পারফেক্ট। ওকে, এটা মডেল নাম্বার দেখেন, এই যে মেড ইন থাইল্যান্ড লেখা আছে এটার পিছনে আমি। ও, এটার মধ্যে দেখছিলাম না? জি। এখানে দেখেন ভেতরে কিন্তু স্টিকারে লেখাই আছে। এখানে কোথায় মেড ইন, এই যে থাইল্যান্ডটা লেখা আছে, থাইল্যান্ড। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছি। এই যে হ্যাঁ হ্যাঁ, থাইল্যান্ডের। মেড ইন থাইল্যান্ড। এবং খুব, এটা মডেল নাম্বারটা দেখাবো। আর এবং এটা হলো 100% ফুড গ্রেডের, খুবই হাই কোয়ালিটি জিনিস। কারণ যাদের পছন্দ তারা খুব দ্রুত আপনি প্রোডাক্টটা নিয়ে নেবেন। ওকে, আমি একটু মডেল নাম্বারটা দেখিয়ে দিই। জি। এইটার মডেল নাম্বারটা হচ্ছে দেখেন এই যেটা, হ্যাঁ,
HR578T BG। ওকে, আর এটা ক্যাপাসিটি এটা ক্যাপাসিটি হচ্ছে 522 লিটার, এই দেখেন। হ্যাঁ, আর এটার প্রাইস হলো 1,28,900 টাকা। 1,28,900 টাকা। যারা একদম ক্যাশে নিবেন তারা কিন্তু 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ভাই আপনি তো সুন্দর সুন্দর ফ্রিজগুলো আনছেন, যেহেতু বাইরের অ্যাসেম্বলি, বাইরের তৈরি, আশা করি ফ্রিজগুলো ভালো হবে। যারা হাই কোয়ালিটির ফ্রিজ খুঁজতেছেন তারা কিন্তু ডিএনএ স্টোরে যোগাযোগ করতে পারেন। কারণ আমি চাচ্ছি একটু ভালো মানের জিনিস দেওয়ার জন্য, যাতে সবাই আমার মানে এই টেনশনে না থাকে। আপনারা টাকায় ঠকেন কিন্তু জিনিসে ঠকেন না। জিনিসই ঠকেন না আর কি। ওকে ভাই, আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন। অবশ্যই সবাই আমাদের শপের অ্যাড্রেস জানে, তারপর আমরা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস 21, 22, 23, 24, 25, 26 ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশেষ ভিলেজ। তাছাড়া কিন্তু আমাদের একদম গেটে ঢুকে হাতে ডান দিকে আমাদের একটা শোরুম আছে। ওই শোরুমে গেলে ওরা কিন্তু আপনাদেরকে ভিতর নিয়ে আসবে। ওর শোরুম নাম্বার 1 এবং 2। 1 এবং 2 নম্বর। ওকে, তো রমজান ভাই খুব সুন্দর ভালো মানের জিনিস দেখাইছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।